হ্যালো ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত আলোকা বলকে। আর আজকে আমি ভিডিওটি করার জন্য একদম ঘরের বাইরে চলে এসেছি। আর কি নিয়ে ভিডিওটি সেটাতে তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো। তবু বলছি, নোজ ব্লগিং অ্যান্ড সিঞ্জিং চ্যালেঞ্জ ভিডিও। তাই তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখবে। দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আজকে প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, একদম সারাদিনে সূর্য ওঠেনি একদমই। তাই চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, এই দেখো, একটি ঘাসের ফুল আর একটি পাখির পালক।
ভিডিওটি আমি এখানে রাখছি, কারণ কি আমার অবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তাই আমি ভিডিওটি আর আগে বাড়াচ্ছি না। তোমাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, যাতে আমার ভিডিওটি তোমার করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছায়। তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। বাই বাই।